শুনেছি মহান আল্লাহ তাআলা যে নারীকে অনেক বেশি ভালোবাসেন তাকে কিছু কষ্ট দেন, যেমন স্বামী বা পারিবারিক অবহেলা, তার স্বপ্ন পূরণে দেরি হওয়া, বিচ্ছেদ বা একাকিত্বের কষ্ট, মানুষের অন্যায় সমালোচনা করা, রিজিকের সংকট থাকা, শারীরিক দুর্বলতা বা অসুস্থতা, আত্মীয় স্বজনের কষ্টদায়ক আচরণ, সন্তান পালনে কঠিন পরীক্ষা, পৃথিবীর আনন্দ থেকে বঞ্চিত হওয়া। এই কষ্টগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, ভালোবেসেই তিনি আপনাকে কষ্টগুলো দেন আপনাকে পরীক্ষা করার জন্য।